সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে খুবই দুঃখজনক, প্যাথেটিক, যাই বলি না কেন। ঠিক আর 2 ঘন্টা পরেই, 1.5-2 ঘন্টা পরে আমার ঈশ্বরদী থেকে 12টা 23 মিনিটে ধূমকেতু ট্রেনে, রাতের ধূমকেতু ট্রেনে ঢাকা যাওয়ার শিডিউল। কালকে অফিস আছে। এই মুহূর্তেই আমি যে সিএনজি নিয়ে যাব, উনি আমাকে ফোন দিলেন যে ট্রেনে আগুন দেওয়া হয়েছে, বেনাপোল এক্সপ্রেস। এবং আমি সাথে সাথে ফেসবুক এবং ইউটিউবে গিয়ে যা দেখলাম, তাতে আমার নিজের ভিতরটাই কেঁপে উঠলো। এত দাউ দাউ করে আগুন আমি আমার জীবনে কখনো দেখিনি। চুলায় যেভাবে জাল দিয়ে আমরা ভাত রান্না করি, তার চেয়েও যেন দাউ দাউ। আসলে আর কবে এগুলা বন্ধ হবে? কত সাধারণ মানুষের আর জীবন যাবে? আমাদের দেশে কি হচ্ছে এগুলো? কাকে দোষী করব, কার দোষ? এসব খুঁজতে খুঁজতে কত প্রাণ যাবে? কিছু বলার আছে আমাদের? আছি এই মুহূর্তে রাজধানীর গোপীবাগে। আপনি দেখছেন যে এখানে কিন্তু একটি বেনাপোল এক্সপ্রেসওয়েতে কিন্তু ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং কিছুক্ষণ আগে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং এখানে এখন পর্যন্ত যে পরিস্থিতি আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে ট্রেনের 3টি বগিতেই কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং একই সাথে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। এবং ট্রেনটি আসলে ঢাকায় ফিরছিল এবং বেনাপোল থেকে ঢাকায় ফিরছিল এবং সে অবস্থায় কিন্তু গোপীবাগ যে এলাকাটি রয়েছে সেখানে আসার সাথে সাথেই কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার আগে মূলত অগ্নিকাণ্ড শুরু হয় এবং এরপরে কিন্তু এখানে এই যে অগ্নিকাণ্ড ভিউয়ার্স, আপনারা দেখলেন এবং দেখতেছেন কিভাবে আগুন, এরকম আগুন কি কোনো সাধারণ ব্যাপার নয়। আমি প্রায় 30 বছর থেকে ট্রেনে চড়ি, কখনো আসলে এই জাস্ট 1 বছর বা 3-4 মাস ধরে যেটা ঘটছে সেটা আগে কখনো দেখিনি। আমার মনে হয় রেলের লোকজন আছেন, রেল কর্তৃপক্ষ, বাংলাদেশ সরকার, অবশ্যই তারা এ নিয়ে ব্যবস্থা নেবেন। আমি কয়েকটা দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য 2-1টা পরামর্শ শুধুমাত্র দিতে পারি। সেটা হচ্ছে, ট্রেনে কোনো যে ভোটার আইডি কার্ডের যে রেজিস্ট্রেশন, তার বাইরে কোনো ট্রেনের লোককে অ্যালাউ করা হবে না। যেমন প্লেনে কিভাবে পারে? প্লেনে যখন একটা মূর্খ লোক, সাধারণ লোক যখন বিদেশে যায়, তখনও তো সে প্লেনের যে প্রোটোকল মেনটেন করে যায়, তাহলে ট্রেনে কেন পারবে না? ট্রেনে একটি লোকও টিকিট সুনির্দিষ্ট তথ্যের বাইরে যেতে পারবে না। এনআইডি কার্ড যার আছে তার, এনআইডি কার্ড যার আমরা জানি, টিকিট তার এবং ভ্রমণ তার, এর বাইরে কেউ যেতে পারবে না। এই পদক্ষেপ যদি গ্রহণ করা যায়, তাহলে যাত্রী বেশিও কেউ এরকম কেউ করতে পারবে না। 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে, এখানে যদি ট্রেনের স্ট্যান্ডিং টিকিটও দেওয়া হয়, ট্রেনের কোনো নিয়ম নীতি নাই, মানে একেবারে সরকারি, মানে সরকারি। প্রত্যেকটা বগিতে, প্রত্যেকটা কামরায় হাজার হাজার লোক, এসি বগির মধ্যেও আমি দেখি বসে থাকে। তো ট্রেনে যদি স্ট্যান্ডিং নির্দিষ্ট পরিমাণ লোককে দিতে হয়, সেটাও কিন্তু এনআইডি কার্ড এবং লেখা থাকবে স্ট্যান্ডিং এবং কোন বগিতে উঠবে। হয়তো একটা 70 জনের সিট, এর মধ্যে 10 জন লোক স্ট্যান্ডিং যদি দেওয়া হয়, তাহলে ওইটা ওইভাবে দেওয়া যেতে পারে। কিন্তু নিরাপত্তার ব্যাপারটা অবশ্যই অবশ্যই সিরিয়াসলি দেখতেই হবে। এখন আর এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগই নেই।